হে হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আর আজকে আমি তোমাদের সামনে একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছি, হাজির হয়ে গেছি। আজকে বলতে পারো এটা আমার দ্বিতীয় ব্লগ, সেকেন্ড ব্লগ। ওকে, তো এই ব্লগে আমি আমার কোনো কবিতা বা আবৃত্তি হ্যানা ত্যানা কিছু বলবো না। আজকে এই ব্লগে আমি একটা নতুন জিনিস আমাদের দেখাবো। সেই জিনিসটা হচ্ছে এইটা। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মিশো থেকে আমি অর্ডার করেছি, মানে আমার বাবা অর্ডার করেছে আর কি। হচ্ছে N95 মাস্ক। এটা আজকেই দিয়ে গেল, এক্ষুনি। আর সাথে সাথেই তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি যে তাহলে চলো বেশি না ভাট বকে এর আনবক্সিংটা করে ফেলি। তো চলো বন্ধুরা, এটাকে খোলা যাক। প্রথমে খুলে সব তোমাদের দেখাবো যে কি আছে না আছে। আর যবে থেকে আমি জানলাম যে আনবক্সিং একটা কন্টেন্টের মধ্যে পড়ে, তবে থেকে আর বলার কিছু নেই। যা আনবক্সিং করবো সব তোমাদের সাথে শেয়ার করব। দেখি জিনিস ভালো দিয়েছে নাকি। এই যে বন্ধুর বিলটা, এই যে বন্ধু এটা খুলছি। ওয়েট বন্ধুরা, এই যে তোমাদের দেখো সহজে N95। এই যে বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছ। N95 মাস্ক, যেটা 20 পিসের ছিল। 20টা সেট আছে কিনা একবার গুনে দেখে নিচ্ছি। দুটো পার্টে তো ভাগ করে দিয়েছে। 1 2 3 4 5 6 7 8 9। 1 2 4 5 6 7 8 9 10। সরি, আমার গুনতে ভুলে গেছিলো। ওখানে 10টা আর এখানে 10টা। 1 2 3 4 5 6 7 সরি 10। দেখতে পাচ্ছ 5 লেয়ারের মাস্ক নিতে হলো। হ্যাঁ, 5 লেয়ারে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো চলো একটা আমি এখন পরে তোমাদের দেখিয়ে দেবো কতটা কমফর্টেবল, কি কতটা কি হচ্ছে। দেখি কোন মাস্কটা পরা যায়। মাস্কটা পরলে এই মাস্কটা পরি। ঠিক আছে বন্ধুরা, এই মাস্কটা পরে তোমাদের আমি এখন দেখাচ্ছি। কোনখান দিয়ে খুলবো রে ভাই? এই যেখানে তাহলে খুলে দেখিয়ে দিচ্ছি পরে। যে এই যে মাস্কটা দেখছো, দেখে তো মনে হচ্ছে ভালোই। এবার পরে দেখা যাক কতটা কমফর্টেবল লাগে। এই তো সুন্দরই কমফর্টেবল লাগছে, কথাও বলতে পারছি। তার মানে নিশ্চয়ই ভালো। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ভালো ফিটিংস হয়েছে। তো বন্ধুরা, দেখে মনে হচ্ছে ভালোই, পরেও দেখলাম ভালোই। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমি পরে দেখালাম যে ভালো। আর তোমাদেরও বলছি, তোমরা মিশোতে যাও, মিশো অ্যাপটা ডাউনলোড করে নাও এবং সেখান থেকে তোমরা শপিং করো। আর কোনো টেনশন নেই, কারণ এই মিশো অ্যাপ থেকে শপিং করলে তোমরা অনেক কিছু ফেসিলিটিও পাবে। যেমন আমি আগের আগের দুবার এরকম মিশো থেকে করেছিলাম শপিং, জিনিস ভালোই এসেছিলো। তো বন্ধু, আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা বলো কেমন লাগলো। ঠিক আছে, তো বাই বাই।